এতগুলো মাছ আমরা কেটে রেখেছি কেন? তো হ্যালো বন্ধুরা, প্রত্যেক ভিডিওই দেখায় যে শুধু মাছ ধরা। আজকে কিন্তু দেখাবো যে মাছ ধরে আমরা কি করলাম। তো আজকে কিন্তু আমাদের ছোট্ট একটা পিকনিক আছে, সেজন্যই মাছ ধরছিলাম। আমি, দুই বন্ধু সবাই মিলে কিন্তু মাছ ধরতে নেমে গেছি পুকুরে। যেহেতু জল কম আছে তার জন্য কিন্তু আমরা হোঁচা দিয়ে মাছটা ধরছিলাম। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু দুটো মাছ পেয়েছি, আরও অনেক মাছ পেয়েছি। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু এতগুলো মাছ পেয়েছি, তারপরে কিন্তু রাতে বসে গেছি আমি মাছ কাটতে, কারণ ওরা বলছে আমি কাটবো না। ওরা যেহেতু বললো যে আমরা মাছ কাটতে পারবো না, তার জন্য আমি মাছ কাটতে বসে গেছি। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি কড়াইটা গরম করতে। তারপরে কিন্তু শুধু মাছ ভাজা নয়, আমাদের কিন্তু সঙ্গে ডিম ভাজাও ছিল। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে নিশ্চয়ই বলবে। তো এদিকে কিন্তু আমি মাছ ভাজা শুরু করে দিয়েছি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমার থালিটা সাজিয়ে নিচ্ছি দেখো।